আসসালামু আলাইকুম, আমি সুলতান আহমেদ মিজু, ফাউন্ডার অ্যাডমিন বার্ড হসপিটাল অফ বাংলাদেশ বিএইচবি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করব সেটা হচ্ছে পাখির নানাবিধ ভিটামিনের কার্যকারিতা এবং এর ব্যবহার বিধি। এই ভিটামিনের কার্যকারিতা এবং ব্যবহার বিধি জানা থাকলে ভিটামিনের ঘাটতিজনিত সমস্যার কারণে যখন পাখি অসুস্থ হয়ে পড়বে তখন আপনি এই সমস্ত ভিটামিন প্রয়োগ করে আপনার পাখিকে সুস্থ করতে পারবেন। পাখির নানাবিধ সাপ্লিমেন্ট মানে ভিটামিন সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। তাই আমরা দেরি না করে আসুন এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি। বরাবরের মতো সেই কথাটি আজকেও বলছি। আপনারা অনেকেই জানেন বার্ড হসপিটাল অফ বাংলাদেশ বিএইচবি হচ্ছে বাংলাদেশের পাখি চিকিৎসা সংক্রান্ত সর্ববৃহৎ ফেসবুক গ্রুপ। এখানে আমাদের একটি অভিজ্ঞ এবং চৌকস অ্যাডমিন প্যানেল আছে। আপনার অসুস্থ পাখি নিয়ে পোস্ট দিলে আমরা যথাসাধ্য চেষ্টা করি দ্রুততম সময়ে সমাধান দেয়া। তাই আপনাদের মাঝে এখনও যারা আমাদের গ্রুপ বার্ড হসপিটাল অফ বাংলাদেশ বিএইচবিতে জয়েন করেননি, আশা করি খুব শীঘ্রই জয়েন করে নেবেন। এখন আসি মূল আলোচনায়। আসলে ভিটামিন হচ্ছে একটি জীবদেহের অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। ভিটামিনের ঘাটতিজনিত কারণে একটি জীবদেহের নানাবিধ সমস্যা দেখা দেয় এবং মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই ভিটামিনকে হালকাভাবে নেয়ার কোনো উপায় নেই। আপনার শরীরে যে রক্ত থাকে, যাকে একটি জীবন ধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান ধরা হয়, সেখানে যদি ভিটামিনের প্রয়োজনীয় উপস্থিতি না থাকে তাহলে একটি জীবনের অবসান হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু আমরা পাখিকে একটি নির্দিষ্ট খাঁচায় লালন পালন করি, তাই এই পাখির সমস্ত প্রয়োজনীয় ভিটামিন আমরা যে ফুড দিই সেখান থেকে গ্রহণ করা অনেক সময় সম্ভব নাও হতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভিটামিনের দ্বারস্থ হতে হবে, এর কোনো বিকল্প নেই। তাহলে আমরা পাখিকে কি কি ভিটামিন দেই সেগুলি নিয়ে আমি আলোচনা করি। আমরা আলোচনা শুরু করব প্যানামিন সাপ্লিমেন্ট দিয়ে। এটার মধ্যে আপনার দুইটা উপাদান থাকে। দুইটা উপাদান না, মূলত অ্যামাইনো অ্যাসিড, অনেকগুলো অ্যামাইনো অ্যাসিডের সমন্বয়ে অ্যামাইনো অ্যাসিড এবং ট্রেস মিনারেল থাকে, অর্থাৎ তরল মিনারেল থাকে। তো অ্যামাইনো অ্যাসিড হচ্ছে আপনার রক্তে, আমাদের একটা জীবদেহে পরিচালনা করতে যে রক্তের প্রয়োজন, সেই রক্তের যে গুরুত্বপূর্ণ উপাদান ভিটামিন এবং মিনারেল থাকে এবং বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে। এগুলি ছাড়া রক্ত আসলে তার স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারে না। তাই রক্তের মধ্যে অ্যামাইনো অ্যাসিড থাকা অত্যন্ত জরুরি। আর হচ্ছে আপনার মিনারেলের আসলে কাজ কি? মিনারেলের অভাবে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনার পাখির উল্টাপাল্টা আচরণ করবে, অর্থাৎ পাখির মধ্যে অ্যাগ্রেসিভ ভাবটা আপনি বেশি দেখবেন। এছাড়াও এই মিনারেলের অভাবে একটি রোগ দেখা দেয় পাখির মধ্যে, সেটা হচ্ছে পিকিং রোগ। এই পিকিং রোগের লক্ষণ হচ্ছে আপনার পাখি তার নিজের পা, নিজের ডানা অথবা নিজের শরীরের বিভিন্ন অংশ সে কামড়িয়ে রক্তাক্ত করে, ইনফেকশন তৈরি করে। মানে এইটা সে কন্টিনিউ করতেই থাকে। এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে মিনারেলের অভাবে, মিনারেলের ঘাটতিজনিত কারণে এই পিকিং রোগটা দেখা দেয়। অতএব পাখির শরীরে খাবারের মাধ্যমে পারেন অথবা সাপ্লিমেন্ট দিয়ে পারেন, যেভাবেই পারেন মিনারেলের ঘাটতি পড়তে দিবেন না, সেটা দেওয়ার ব্যবস্থা করবেন। 2 নম্বরে আমরা যে ভিটামিনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেনা ডব্লিউএস। এটা মূলত ডব্লিউএস গ্রুপের ভিটামিন। আসলে ভিটামিন 2 ধরনের হয়ে থাকে। দুই ভাগে বিভক্ত করে আমরা ভিটামিন ব্যবহার করি। একটা হচ্ছে আপনার অ্যামাইনো অ্যাসিড সম্পন্ন মাল্টিভিটামিন, একটা হচ্ছে ডব্লিউএস গ্রুপের মাল্টিভিটামিন। রেনা ডব্লিউএস এর মূল উপাদান সমূহ হচ্ছে ভিটামিন এ, D3, ভিটামিন ই, ভিটামিন বি কমপ্লেক্সের B1, B2, এছাড়া প্যান্টোথেনিক অ্যাসিড এবং ফলিক অ্যাসিড সহ নানাবিধ ভিটামিন থাকে। তবে এই ভিটামিনটার মধ্যে বি এর পরিমাণ বেশি ডব্লিউএস গ্রুপের ভিটামিনে।
তাই পাখির শরীরে প্রয়োজনীয় ভিটামিন ঘাটতি পূরণে এটা আমরা ব্যবহার করতে পারি। 3 নম্বর আমরা যে ভিটামিনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার বি কমভেট, ভিটামিন বি কমপ্লেক্স। মূলত এটা, এর মধ্যে ভিটামিন বি কমপ্লেক্সের প্রায় সব উপাদান থাকে। বি কমভেট অর্থাৎ বি কমপ্লেক্সের মূল কাজ হচ্ছে খাদ্যে কার্বোহাইড্রেট জ্বালানিতে গ্লুকোজে রূপান্তরিত করে, অর্থাৎ খাবারের মাধ্যমে প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করে সেটাকে গ্লুকোজে রূপান্তরিত করে। এই গ্লুকোজ আপনার একটি জীবদেহের শক্তি সঞ্চয়ে সর্বোচ্চ ভূমিকা পালন করে, অর্থাৎ একটি জীবদেহের গ্লুকোজের অনুপস্থিত হলে তার শরীরে সক্ষমতা অর্থাৎ শক্তি হারিয়ে ফেলবে। তাছাড়া একটা জীবদেহের শরীরে চর্বি অথবা প্রোটিন বিপাকে সহযোগিতা করে, যেটাকে আমরা প্রোটিন বলি। চর্বিটাই মূলত প্রোটিন। এই চর্বিকে আপনার শরীরে কাজে লাগাতে সহযোগিতা করে। এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে পাখির শরীরে প্যারালাইজড সহ নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে খাদ্য হজমে সহজ সমস্যা তৈরি হতে পারে। তাই পাখিকে অবশ্যই ভিটামিন বি যুক্ত খাবার নিয়মিত খাওয়াবেন। প্রয়োজনে বি কমবেট অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ভিটামিন নিয়মিত প্রদান করবেন। অনেক সময় দেখা যায় ভিটামিন বি1 ঘাটতির কারণে পাখি প্যারালাইজড হয়, সাথে D3 এবং ক্যালসিয়ামের অভাবজনিত ঘাটতি দেখা দেয়। তাই পাখির এই প্যারালাইজড দূর করতে হলে অবশ্যই আপনি নিয়মিত ভিটামিন বি কমপ্লেক্স পাখিকে দিবেন। এবার যে ভিটামিনটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ভিটা3 থায়ামিন। এই ভিটামিনটার মধ্যে 3টা ভিটামিনের উপস্থিতি আছে। 1 নম্বর হচ্ছে ভিটামিন বি1, ভিটামিন বি2 এবং ভিটামিন বি6। আমি আবার বলি, ভিটামিন বি1, ভিটামিন বি2, ভিটামিন বি6। এর মধ্যে ভিটামিন বি1 এবং বি2-র প্রধান কাজ হচ্ছে কোষের বৃদ্ধি ঘটাতে সহযোগিতা করে। ভিটামিন বি1 অভাবে, বি1 এবং বি2 অভাবে পাখির প্যারালাইজড জনিত সমস্যা দেখা দিতে পারে, যেটাকে আমরা পক্ষাঘাত বলি। তাই পাখিকে অবশ্যই ভিটামিন বি1 যুক্ত খাবার নিয়মিত খাওয়াবেন, প্রয়োজনে সাপ্লিমেন্ট প্রয়োগ করবেন। আমরা 4টা ভিটামিন নিয়ে অলরেডি আলোচনা করেছি। এবার আমরা আলোচনা করব 5 নাম্বার ভিটামিন নিয়ে। এটা হচ্ছে সিভিড ভেট অথবা রেনাসি, পিভিসি, বিভিন্ন নামে, অর্থাৎ মূলত এটা হচ্ছে ভিটামিন সি। এটার রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি এর। এটার অভাবজনিত কারণে পাখি স্ট্রোক করবে। কারণ হচ্ছে আপনার ভিটামিন সি রক্তনালীকে পরিষ্কার রাখতে সহযোগিতা করে, রক্তনালীতে রক্ত চলাচলে স্বাভাবিক রাখতে সহযোগিতা করে। তাই আপনি পাখিকে নিয়মিত ভিটামিন সি অথবা লেবু পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। বিশেষ করে গরমের সময় যখন পাখি স্ট্রোকে আক্রান্ত হয়ে বেশি মারা যায়, তখন আপনার ভিটামিন সি জাতীয় খাবার অথবা পানির সাথে লেবু, ভিটামিন সি সাপ্লিমেন্ট নিয়মিত খাওয়াবেন, বেশি বেশি খাওয়াবেন অতিরিক্ত গরমের সময়। 5 নম্বর ভিটামিন নিয়ে আলোচনা করলাম। এবার আসি 6 নম্বর ভিটামিন। 6 নম্বর ভিটামিন হিসেবে আমরা আলোচনা করব ভিটা ডি প্লাস ভেট। এই ভিটামিনটার সাথে আপনারা খুব কম পরিচিত, কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ। এর মধ্যে 2টা ভিটামিনের উপস্থিতি আছে। একটা হচ্ছে ভিটামিন D3 এবং ভিটামিন প্রোপাইলিন গ্লাইকল। আমি আবারও বলি, প্রোপাইলিন গ্লাইকল। আমরা অনেকেই জানি, আমি এর আগে কয়েকটা ভিডিওতে আমি আলোচনা করেছি যে D3 মূল কাজ হচ্ছে পাখির শরীরে ক্যালসিয়ামকে ব্যবহার উপযোগী করা। D3-র অভাবে অথবা D3-র অনুপস্থিতিতে কখনোই ক্যালসিয়াম কোনো জীবদেহের কাজে আসবে না। তাই ক্যালসিয়াম দেওয়ার সাথে সাথে আমরা ভিটামিন D3 দিতে বলি। আর প্রোপাইলিন গ্লাইকলের মূল কাজ হচ্ছে, প্রোপাইলিন গ্লাইকলের অভাবে পাখির যে সমস্যাটা আমি কম বেশি ফেস করি, সেটা হচ্ছে পাখি নিজের ডিম নিজে খেয়ে ফেলে। অর্থাৎ প্রোপাইলিন গ্লাইকলের অভাবে পাখি নিজের ডিম নিজে খেয়ে ফেলে। কারণ পাখি মনে করে কি এই ভিটামিনটা ডিমের মধ্যে আছে, কিন্তু নেই। তাই এরকম সমস্যা দেখা দিলে আপনার ভিটা ডি প্লাস ভেট লিটার 1 ml দিয়ে ব্রিডিংয়ের 1 মাস আগে 20-25 দিন খাইয়ে দিবেন। ইনশাল্লাহ
পাখির মধ্যে যে ডিম খাওয়ার প্রবণতা সেটা রোধ করতে পারবেন। এবার আসি আমরা 7 নাম্বার ভিটামিন নিয়ে আলোচনা করি। 7 নাম্বার ভিটামিন হিসেবে আমরা কোজিন ভেটকে বেছে নিয়েছি। এটা বাংলাদেশের একদম নতুন ভিটামিন। এর মধ্যে আছে জিঙ্ক, অ্যামাইনো অ্যাসিড এবং কপার। জিঙ্কের কাজ হচ্ছে আপনার পাখির শরীরে ফেদার উজ্জ্বলতা বাড়াতে সহযোগিতা করে, ফেদারের গঠন শক্তিশালী করে, অর্থাৎ ফেদারের যে গোড়া সেখানে মজবুত করে, মোটা তাজা হয়ে জন্ম নেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেটের পীড়া অর্থাৎ পাতলা পায়খানা সহ নানাবিধ পেটের পীড়ায় এটা ভালো কাজ করে। এটা আসলে আমরা প্রতিরোধক হিসেবে দেই। এছাড়া আপনার হাড়ের গঠন সুদৃঢ় করতে সহযোগিতা করে, ক্যালসিয়ামও করে, জিঙ্কও করে। আর হচ্ছে আপনার অ্যামাইনো অ্যাসিড তো আমি বলেই ফেলছি। অ্যামাইনো অ্যাসিডের মূল কাজ হচ্ছে রক্তে প্রয়োজনীয় শক্তি প্রদান করা, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড সম্পন্ন ছাড়া কোনো রক্ত তার স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারে না, অর্থাৎ পঙ্গু সে এক প্রকার, রক্তের আসলে মূল্যহীন। তাই রক্তে প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড থাকা অত্যন্ত প্রয়োজন। পৃথিবীতে প্রায় 500-রও বেশি অ্যামাইনো অ্যাসিড আছে, তার মধ্যে 22টা অ্যামাইনো অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ যে কোনো জীবদেহে। আর একটা উপাদান হচ্ছে এর মধ্যে কপার। কপারের কাজ কি? কপারের অভাবে অনিয়মিত হৃদস্পন্দন অর্থাৎ হৃদযন্ত্রের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়। পাখির শরীরে তাপমাত্রা কমে যায়, অনেক সময় দেখবেন বাচ্চা পাখির শরীরে তাপমাত্রা কমে একদম ঠান্ডা হয়ে যায়, কপারের অভাবে হয়। লো হাইট ব্লাড সেলকে সে নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে আপনি কোজিন ভিটামিনের গুরুত্ব সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছেন। এটা কি কারণে ব্যবহার করবেন, কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করবেন। 8 নং ভিটামিন হিসেবে আমরা অনেক পরিচিত একটা ভিটামিন নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ক্যালগোফস। এটা মূলত বাইরের প্রোডাক্ট। ক্যালগোফসের উপাদানসমূহ হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস এবং এসেনশিয়াল মিনারেল। এই যে উপাদানসমূহ এগুলি আমরা অনেক ভিটামিনের মধ্যেই পাই, খাবারের মাধ্যমে পাই। তাই এটা ব্যবহার করতে পারেন, ব্যবহার করলে ভালো। তাহলে ক্যালসিয়ামের অভাব এবং ফসফরাসের অভাব এবং মিনারেলের ঘাটতিজনিত সমস্যা থেকে পাখি দূরে থাকবে। এবার যে ভিটামিনটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রেনাকেল পি। এটার মধ্যে আছে ক্যালসিয়াম, ফসফরাস, কোবাল্ট, কপার, ভিটামিন এ, D3, ভিটামিন ই, সি, লাইসিন এবং মিথিওনিন। তাই এই ভিটামিনের অভাবজনিত সমস্যা থেকে পাখিকে দূরে রাখতে হলে আপনি রেনাকেল পি ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে এই মেডিসিনটাকে আপনার দুধ উৎপাদনে বেশি সহযোগী বলে মনে হয়, অর্থাৎ এটাকে আসলে গরুর দুধ উৎপাদনে বেশি সহযোগিতা করে। এটা আমাদের পাখিতে আপনি না করলেও চলবে, আমার কাছে মনে হয়েছে, আপনার কাছে না হতে পারে। এবার আমরা 10 নম্বর ভিটামিন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে জিঙ্ক। জিসভেট, রিসাভেট বিভিন্ন নামে আছে। জিঙ্কের বাংলা অর্থ হচ্ছে দস্তা। এই দস্তার অভাবজনিত কারণে পাখির নানাবিধ সমস্যা হয়। জিঙ্কের অভাবজনিত কারণে পাখির শারীরিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটায়। এছাড়া জিঙ্ক পাখির শরীরে ডায়রিয়া প্রতিরোধে ভালো কাজ করে। এছাড়া পালকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, পালকের গোড়া মোটা করে, যেটা আমি এর আগেই বলেছি। তাই আপনার জিঙ্কের অভাবে যে সমস্যাগুলো আপনি পড়তে পারেন, ফেদার পড়ে যাওয়া, ঘন ঘন ঠান্ডা, সর্দি কাশি লাগা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, শারীরিক বৃদ্ধি বিকাশে বাধা। অতএব এই জিনিসগুলো থেকে যদি আপনি পাখিকে দূরে রাখতে চান তাহলে অবশ্যই পাখিকে নিয়মিত জিঙ্ক খাওয়াবেন। খাবার হিসেবে ডিম, বাদাম, সিম, মাশরুম এবং শাকসবজিতে প্রচুর জিঙ্ক থাকে। আপনি এগুলি যদি নিয়মিত সরবরাহ প্রদান করতে পারেন তাহলে সাপ্লিমেন্ট হিসেবে জিঙ্ক না দিলেও চলবে, তবে দেওয়াটা ভালো, খুব সহজলভ্য। এবার আমরা 11 নম্বর ভিটামিন নিয়ে আলোচনা করব। ফাঁকে একটি কথা বলে নিই, আপনারা অনেকেই জানেন বার্ড হসপিটালের ফাউন্ডার এডমিন হিসেবে আমি দীর্ঘদিন পাখি চিকিৎসা দিয়ে আসছি। তাই আমার মিজু-এক্সপার্ট অফ বার্ড ট্রিটমেন্ট ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিওগুলো পাখি চিকিৎসা সংক্রান্ত হয়ে থাকে। তাই আপনাদের মধ্যে কারো যদি পাখি চিকিৎসা সংক্রান্ত বিষয়ে জ্ঞান অর্জন করতে আগ্রহী, শিখতে আগ্রহী, বুঝতে আগ্রহী, তারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং আমার ফেসবুক পেজ মিজু-এক্সপার্ট অফ বার্ড ট্রিটমেন্টকে ফলো করবেন।
এবং আমার ইউটিউব চ্যানেল মিজু-এক্সপার্ট অফ বার্ড ট্রিটমেন্টকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। এবার যে আমি গুরুত্বপূর্ণ ভিটামিনটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ই সেল। বিভিন্ন নামে আছে, সেল ই, পিবি সেল, বিভিন্ন নামে আছে, মূলত সব মেডিসিনই এক। ভিটামিন ই এবং সেলিনিয়ামের সমন্বয়ে যে ভিটামিনটা তৈরি হয় তাকেই বলে ই সেল। ভিটামিন ই এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি সেটা হচ্ছে আপনার পাখির শরীরে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করা, বন্ধ্যত্ব রোধ করে। এছাড়াও ভিটামিন ই পাখির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্ট ভালো রাখে, দৃষ্টিশক্তির সমস্যা দূর করে, এছাড়া পেশি শক্তির দুর্বলতা দূর করে। অর্থাৎ আপনার যে পাখি প্যারালাইজড হয় তার মধ্যে ভিটামিন ইরও ঘাটতির জন্য কারণ হতে পারে। এছাড়া এর মধ্যে আরেকটা ভিটামিন আছে, সেটা হচ্ছে সেলিনিয়াম। সেলিনিয়ামের মূল কাজ কি? সেলিনিয়ামের মূল কাজ হচ্ছে রক্তবাহী নালীর রোগ প্রতিরোধ করা, হৃদরোগ, বন্ধ্যত্ব, ক্লান্তি দূর করে। সেলিনিয়ামের সবচেয়ে বড় কাজ হচ্ছে বন্ধ্যত্ব দূর করা, রক্তনালীর স্বাভাবিকতা বজায় রাখা, এছাড়াও হার্ট ভালো রাখে। তাই ভিটামিন ই এবং সেলিনিয়ামের সমন্বয়ে যে মেডিসিনটা আমরা ব্যবহার করি সেটার মূল কাজ হচ্ছে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, বন্ধ্যত্ব দূর করে, ডিমের উৎপাদন বাড়ায়। কেউ কেউ বলে এটা অনেক খারাপ একটি মেডিসিন। আমার কাছে খারাপ কিছুই পাইনি। এটার মধ্যে ভিটামিন ই একটি জীবদের অত্যাবশ্যকীয় ভিটামিন, যেটা মূল কাজ হচ্ছে চোখের নানাবিধ সমস্যা দূর করা। অথবা ইসেল নিয়ে এসব ভুল ধারণা আমরা বেরিয়ে আসবো আশা করি। পাখিকে আপনার ব্রিডিংয়ে দিলে অবশ্যই ইসেল ব্যবহার করতে হবে। যদি আপনি খাবারের মাধ্যমে এগুলি সরবরাহ করতে পারেন, যেটা আসলে অনেক ডিফিকাল্ট, পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই এবং সেলেনিয়ামের সরবরাহ করা ফুডের মাধ্যমে, তাই আমরা এই ভিটামিনের দ্বারস্থ হতেই পারি। এবারে যে ভিটামিনটি নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে 12 নম্বর ভিটামিন, যেটার নাম হচ্ছে AD3 মূলত ভিটামিন AD3 এবং ই এর সমন্বয়ে ভিটামিনটি। ভিটামিন এর কাজ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চোখের সমস্যা রোধ করে, বাহ্যিক আবরণের কোষ, ত্বক, চঞ্চু মানে ঠোঁট ও অস্থির গঠনে প্রাণীদেহে অত্যন্ত জরুরি উপাদান। আমি আবারও বলি, ভিটামিন এ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এছাড়া চোখের সমস্যা দূর করতে অত্যন্ত প্রয়োজন। এছাড়া বাহ্যিক উপাদান, ত্বক, চঞ্চু মানে ঠোঁট ও অস্থির গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতএব একটি জীবদেহে অবশ্যই ভিটামিন এর গুরুত্ব ব্যাপক। এবার আসি কি কি খাবারের মধ্যে আপনি ভিটামিন এ পাবেন। কড লিভার অয়েল, গাজর, ফুলকপি, পালং শাক, ব্রুকলি, লাল মরিচ, কুমড়া, লেটুস, পাকা পেঁপে, আম, এই খাবারের মধ্যে প্রচুর ভিটামিন এ থাকে। এবার আসি ভিটামিন AD3-র দ্বিতীয় যে ভিটামিন সেটা হচ্ছে D3। ভিটামিন ডি এর মূল কাজ হচ্ছে অন্ধ্র থেকে ক্যালসিয়াম শোষণ করা, পাশাপাশি আয়রন, ম্যাগনেসিয়াম ও ফসফরাসকে দ্রবীভূত করে। মূলত ভিটামিন ডি ক্যালসিয়ামকে একটি প্রাণীদেহে ব্যবহার উপযোগী করে তোলে, যেটাকে বলে বিপাককে সহযোগিতা করে। অর্থাৎ ভিটামিন ডি ছাড়া ক্যালসিয়াম দিয়ে পাখির শরীরে কোনো লাভ নেই। আমরা সকালের রোদ থেকে ভিটামিন ডি পেতে পারি। যদি যেসব লটে আপনার রোদ পড়ে না, বিশেষ করে সকালে, সেসব ক্ষেত্রে ভিটামিন ডি বেশি বেশি ব্যবহার করবেন। এছাড়া ডি ঘাটতির কারণে হাড় ভঙ্গুর হয়ে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এছাড়া হার্ট এবং ব্রেন ভালো রাখা, এছাড়া চঞ্চুর মানে ঠোঁটের গঠন ঠিক রাখতে ভিটামিন ডি অত্যন্ত প্রয়োজন। ভিটামিন ডি এর অভাবজনিত কারণে পাখির ঠোঁট ভেঙে যায়, ক্ষয় হয়। অতএব আপনি পাখিকে নিয়মিত ভিটামিন ডি যুক্ত খাবার, প্রয়োজনীয় সাপ্লিমেন্ট ব্যবহার করবেন। এবার আসি এর 3 নম্বর ভিটামিন ই সম্পর্কে আমি অলরেডি বলে ফেলছি। তা আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে ভিটামিন ADE আমরা বলি পাখির সেক্সুয়াল অ্যাক্টিভিটি বাড়ায়। আসলে আপনারা অনেকেই এই বিষয়টা হয়তো জানেন না। বিভিন্ন ভিটামিনের সংমিশ্রণে, কম্বিনেশনে কার্যকারিতার একটা বড়সড় চেঞ্জ আসে। আপনি ভিটামিন ADE আলাদা আলাদা প্রয়োগ করলে যে রেজাল্ট পাবেন, ADE যুক্ত ভিটামিন প্রয়োগ করলে তার ডিফারেন্ট রেজাল্ট পাবেন। অর্থাৎ ভিটামিন ADE এর সমন্বয়ে যে ভিটামিন আমরা ব্যবহার করি সেটা পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়, সেক্সুয়াল অ্যাক্টিভিটি বৃদ্ধি করে। এই ওষুধটাকে আমরা বলি একটু গরম, অতিরিক্ত গরমে এই মেডিসিনটাকে আমরা ব্যবহার করতে
না করি। যেসব পাখির মধ্যে সেক্সুয়াল প্রবণতা কম, অ্যাক্টিভিটি কম, সেই ক্ষেত্রে আপনি এটাকে বেশি বেশি ব্যবহার করবেন। অ্যাক্টিভিটি কম থাকলে ডিমের ফার্টিলিটি হয় না, তাই ফার্টিলিটি বৃদ্ধিতে আপনার এডিই ব্যবহার করতে পারেন, অথবা এডিই যুক্ত খাবার আপনি ব্যবহার করতে পারেন, যেটা আসলে অনেক ডিফিকাল্ট একটা কেজ বার্ডকে প্রদান করা, যেটা আমি বারবারই বলছি। আপনি যদি মনে করেন যে আপনি পর্যাপ্ত প্রদান করতে পারছেন, সেই ক্ষেত্রে ব্যবহার না করলে চলবে। আমি মনে করি আমি পর্যাপ্ত দিতে পারি না পাখিকে, সেই ক্ষেত্রে আমি ব্যবহার করি। ক্যালপ্লেক্স হচ্ছে সর্বাধিক প্রচলিত ভিটামিন। এটার মধ্যে একটা খনিজ উপাদান, এটার মধ্যে মূলত ক্যালসিয়াম এবং D3 থাকে। তবে এই D3 নিয়ে আমাদের মধ্যে একটা বিতর্ক আছে, অর্থাৎ আমাদের সিনিয়র ভাইরা একসময় ক্যালপ্লেক্সে পরীক্ষা করে D3-র উপস্থিতি পায়নি, তাই আমরা তখন থেকেই ক্যালসিয়ামের সাথে অর্থাৎ ক্যালপ্লেক্সের সাথে আমরা AD3 অ্যাড করতে বলি। এটা অভাবজনিত কারণে পাখির ঠোঁট ভঙ্গুর হতে পারে, ঠোঁট বা চঞ্চুরের ক্ষয় দেখা দিবে, ডিমের খোসা পাতলা হবে, প্রজনন ক্ষমতা হ্রাস পাবে, এছাড়া স্নায়ু, হৃদস্পন্দন ও মাংসপেশিত নানাবিধ জটিলতা দেখা দিবে। আমি আবারও বলি, এছাড়া স্নায়ু, হৃদস্পন্দন এবং মাংসপেশিতে নানাবিধ সমস্যা দেখা দিবে, অর্থাৎ ব্যথা, যেমন ভিটামিন E, D এবং এর ক্যালসিয়ামের ঘাটতির কারণে পাখি প্যারালাইজড একটা মূল কারণ। তাই আপনার পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে অবশ্যই ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণ প্রয়োগ করবেন, না হয় পাখির ডিম এর আবরণ মানে খোসা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে ডিম আপনার ফুটবে না। এছাড়াও অতিরিক্ত প্রয়োগ করলে আবার ডিমের খোসা মোটা হয়ে যায়, সেই দিকে খেয়াল রাখবেন যাতে অতিরিক্ত প্রয়োগ না করেন। ক্যালসিয়ামযুক্ত খাবার হিসেবে আমরা ডিম ও ভুট্টা, শিম, মসুর ডাল, কাঠবাদাম এবং শাকসবজিতে পাই। আপনি যদি পাখিকে এগুলি নিয়মিত খাওয়াতে পারেন, সেই ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে পারেন, সেই ক্ষেত্রে আপনি ক্যালসিয়াম প্রয়োগ না করলেও পারবেন। তবে সেই ক্ষেত্রে সেটা করা ডিফিকাল্ট, আমি যেটা বারবারই বলছি। তাই পাখিকে আপনার নিয়মিত ক্যালসিয়াম খাওয়াবেন। এবার আমরা 14 নম্বর ভিটামিন নিয়ে আলোচনা করব। সেই হিসেবে আমি ভাইটাল অ্যামোনিয়া 4, প্রোবুস্ট, রেনাজেস্ট, বুস্ট ব্রিড এন কে বাছাই করেছি। এগুলো হচ্ছে আপনার একসময় হিপরাসক, এটা বহুল প্রচলিত ছিল, সবচেয়ে বেশি ব্যবহার হতো। এই হিপরাসক নিয়ে বিতর্ক আছে, অর্থাৎ এটার 100 ml ভিটামিনটা বাংলাদেশে এখন রিপ্যাক হচ্ছে, এরকম কিছু কথা শোনা যাচ্ছে। তাই আমরা এই ভিটামিনটা অ্যাভয়েড করি। একসময় আমরা প্রচুর ব্যবহার করেছি। আগের যে প্রোডাক্ট ছিল আর বর্তমান প্রোডাক্টের মধ্যে একটি বড় ধরনের পার্থক্য আমরা খুঁজে পেয়েছি, তাই আমরা অ্যাভয়েড করি। তার বিকল্প হিসাবে রেনাজেস্ট, ভাইটাল অ্যামোনিয়া 4, বুস্ট ব্রিড এন যেগুলো একটি ব্যবহার করবেন। এর মধ্যে সব ধরনের ভিটামিন থাকে, সাথে অ্যামাইনো অ্যাসিড সম্পন্ন মাল্টিভিটামিন, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিডগুলি সব থাকে। প্রায় 17 থেকে 22টা অ্যামাইনো অ্যাসিড থাকে। প্রবুস্টে বোধহয় 22টা আছে, আপনার ইয়েতে আপনার রেনাজেস্টে আছে 19টা, আর ভাইটাল অ্যামোনিয়া 4 আছে 17টা অ্যামাইনো অ্যাসিড। আমি আগেও বলেছি যে একটি শরীরের জন্য বেঁচে থাকার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে রক্ত প্রবাহ স্বাভাবিক রাখতে অবশ্যই বিভিন্ন ভিটামিনের সাথে অ্যামিনো অ্যাসিড অত্যন্ত জরুরি। অ্যামিনো অ্যাসিড অনুপস্থিতিতে আপনার রক্ত তার স্বাভাবিক চলাচল করতে পারবে না, তখন জীবদেহের বেঁচে থাকা কঠিন হয়ে দাঁড়ায়। তাই আপনার পাখির শরীরে এবং যে কোনো জীবদেহে নিয়মিত অ্যামিনো অ্যাসিড প্রয়োগ করা উচিত সুস্থ সবল দেহ থাকতে হলে। এটাকে আমরা ব্রিডিং কোর্সে অ্যাড করি। আসলে ব্রিডিং কোর্সে যে জিনিসগুলো আমরা দিয়ে থাকি সমস্তগুলো ভিটামিন, যেমন আমরা জিঙ্ক দেই, জিঙ্কের সাথে ইসেল দেই, তারপর এডি দেই, ক্যালপ্লেক্স দেই, লাস্টে ভাইটাল অ্যামোনিয়া 4 দিই। আমরা মূলত 5টা ভিটামিন দিই। এই ব্রিডিং কোর্স নিয়ে অতিরিক্ত টেনশন করার কিছু নেই। এখানে যা দেওয়া হয় সম্পূর্ণ ভিটামিন। আপনি যদি মনে করেন আপনি পর্যাপ্ত ফুডের মাধ্যমে পাখিকে এই ভিটামিনগুলো সরবরাহ নিশ্চিত করতে পারতেছেন, সেই ক্ষেত্রে আপনার ব্রিডিং কোর্স না করলেও চলবে, যদিও সেটা আমার দৃষ্টিকোণ থেকে খুবই টাফ। বলার দায়িত্ব আমার, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। তাহলে আমরা আসি 15 নম্বরে ভিটামিন নিয়ে আলোচনা করব। এবার আমরা আসলে বিদেশি কিছু ভিটামিন নিয়ে আলোচনা করব। বিদেশি ভিটামিনের আলোচনা করতে গিয়ে প্রথমেই আমরা আলোচনা করব নেমোভিট WS।
এটা মূলত ডব্লিউএস গ্রুপের ভিটামিন। তো রেনা ডব্লিউএস, ভিটামিন ডব্লিউএস, রেবিট ডব্লিউএস, বিভিন্ন ডব্লিউএস গ্রুপের ভিটামিন বাংলাদেশে অভাব নেই। এটাও ডব্লিউএস গ্রুপের ভিটামিন। আমি আগেই বলেছি ডব্লিউএস গ্রুপ ভিটামিনের ভিটামিন এ থাকে, ডি থাকে, ই থাকে, ভিটামিন বি কমপ্লেক্সের উপাদানগুলি বেশি থাকে, যেগুলি একটি জীবদেহের জন্য অত্যন্ত প্রয়োজন। তো এই ডব্লিউএস এর সাথে ওই ডব্লিউএস এর একটা বড় তফাৎ হচ্ছে এই নেমাবিড ডব্লিউএস এর সাথে দুইটা অ্যান্টিবায়োটিক অ্যাড করা হয়েছে। একটা হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন আর একটা হচ্ছে নেওমাইসিন। সাথে এক্সট্রা ভিটামিন ই অ্যাড করা হয়েছে। এই দুইটা অ্যান্টিবায়োটিক এবং ই সাথে আরও কিছু উপাদান অ্যাড করার ফলে এটাকে আমরা ফার্টিলিটি বৃদ্ধিতে অর্থাৎ ব্রিডিং কোর্স আমরা ব্যবহার করতে বলি। এটাকে দিলে আমরা অন্য কোনো ভিটামিন বলি না। আমি আগেই বলেছি ব্রিডিং কোর্সে আমরা যা দিই 5টা ভিটামিন দিই, অথবা নেমাবিড দিই, অথবা ফার্টিবেট দিই, অথবা পিভিভাটি, যেমন একটি ব্যবহার করলে এনাফ। এখানে কোনো অ্যান্টিবায়োটিক নেই, কোনো কিছু নেই, শুধু ভিটামিন। আপনি যদি মনে করেন আপনার পাখির পর্যাপ্ত ফুডের মাধ্যমে আপনি এগুলি সরবরাহ নিশ্চিত করতে পেরেছেন, সেই ক্ষেত্রে এগুলো দেওয়ার প্রয়োজন নেই। তবে সেটা আমার জানা মতে সো টাফ, আপনি পারলে মোস্ট ওয়েলকাম। এখন নেমাবিড ডব্লিউএস হল্যান্ডের প্রোডাক্ট, মূলত অনেক ভালো প্রোডাক্ট। আপনি পাখিকে ব্রিডিং কোর্স হিসাবে লিটারে 1 গ্রাম দিয়ে 7 থেকে 10 দিন খাইয়ে দিতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, এটার মধ্যে 2টা অ্যান্টিবায়োটিক আছে, অক্সিটেট্রাসাইক্লিন এবং নেওমাইসিন। তাই এটাকে আপনি নিয়মিত ব্যবহার করবেন না, তাইলে এই 2টা অ্যান্টিবায়োটিক পাখির শরীরে রেজিস্ট্যান্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে পরবর্তীকালে এটার কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি পাবেন না। তাই আপনি যদি বছরে 3 বার ব্রিড করেন, 1 বার ব্যবহার করবেন এটা, বাকি 2 বার অন্যান্যগুলো ব্যবহার করবেন। 15 নম্বর আলোচনা শেষ হবে, আসি 16 নম্বরে। এখন যে আলোচনা করবো সমস্ত ভিটামিনগুলো বাইরের প্রোডাক্ট, অর্থাৎ বিদেশি। আমরা আসি আমাদের অতি পরিচিত, অতি মূল্যবান ভিটামিন ফার্টিবেট নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে আপনার সারা পৃথিবীর বিশ্বস্ত এবং খাবার প্রস্তুতকারী কোম্পানি ভার্সেল লাগার। আচ্ছা, ভার্সেল লাগা মূলত হচ্ছে পাখির ফুড তৈরি করে, সাথে তারা কিছু সাপ্লিমেন্ট তৈরি করে বাজারজাত করে আসছে অনেক দিন থেকে। কিন্তু এদের যেই ভিটামিনগুলো নিয়ে যদি আপনি ওদের ওয়েবসাইটে গিয়ে পড়াশোনা করতে যান, তাহলে আপনার একই কথা বারবার তারা বলছে, সাথে 2-1টা পয়েন্ট দিয়েছে। যেমন ফার্টিবেট সম্পর্কে ভার্সেল লাগা তার ওয়েবসাইটে যে কথাগুলি বলেছে, এই কথাগুলো সে প্রায় তার সমস্ত প্রোডাক্ট সম্পর্কে বারবার বলেছে, সাথে সে 2-1টা পয়েন্ট অ্যাড করেছে। কি বলেছে? ব্যালেন্স ব্লেন্ডেড অফ ভিটামিন, অ্যামাইনো অ্যাসিড, ট্রেস এলিমেন্টস এনরিচড উইথ ভিটামিন ই, অর্থাৎ এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে, ভিটামিন আছে এবং ভিটামিন ই এর উপাদানসমূহ সংযুক্ত করা হয়েছে। কিন্তু প্রথম যে কথাটা ব্লেন্ডেড অফ ভিটামিনস, অ্যামাইনো অ্যাসিড, এ কথা অলমোস্ট সে সব প্রোডাক্টের ক্ষেত্রেই বলেছে। অর্থাৎ এই কোম্পানিগুলো তাদের প্রোডাক্টের যেই কম্পোজিশন সে হাইড করে থাকে, কারণ এই প্রোডাক্টগুলি তাদের উদ্ভাবনী প্রোডাক্ট, তারা এগুলি বলতে বাধ্য না। একটি কোম্পানি যখন একটি প্রোডাক্ট উদ্ভাবন করে, তখন সে একটি নির্দিষ্ট টাইম পর্যন্ত এটার সে কম্পোজিশন হাইড করে সেল করতে পারে, যাতে অন্য কেউ এটা তৈরি করতে না পারে। কারণ একটা প্রোডাক্ট উদ্ভাবন করতে তার একটি কস্টিং হয়েছে বড়সড়, সেটা রিকভার করার জন্য প্রত্যেকটা দেশের সরকার তাকে সুযোগটা দিয়ে থাকে। এটা বাংলাদেশেও দিয়ে থাকে। বাংলাদেশে যেমন লাইসোবিট রেনা কোম্পানির, এটার আপনি কম্পোজিশন পাবেন না, এটা এই সুবিধা তারা ভোগ করছে। এখন ফার্টিবিট মূলত পাখির ফার্টিলিটি বাড়ায়। তারা যেই কয়েকটা পয়েন্ট উল্লেখ করছে, ডেথ ইন এগ, প্রমোট সেক্সুয়াল ড্রাইভ অ্যান্ড ফার্টিলিটি, অর্থাৎ পাখিকে সেক্সুয়াল অ্যাক্টিভিটি সে জড়াতে আগ্রহী করে এবং ডিমের উর্বরতা বৃদ্ধি করে। মূলত ফার্টিবিটটা আমরা সবাই জানি, এটা মূলত পাখির ব্রিডিং কোর্স হিসেবে আমরা ব্যবহার করে থাকি। তবে এই মেডিসিনগুলি বেশ দামি, তাই আমরা সাধারণ পাখালরা আমরা লোকাল যে প্রোডাক্ট তার উপরে ডিপেন্ড বেশি করি। যাদের আসলে অনেক বড় পাখি, দামি পাখি, তারাই এই প্রোডাক্টগুলি ব্যবহার করে। আমি একসময় ব্যবহার করেছি ছোট পাখির ক্ষেত্রেই। তবে এটার মধ্যে যে আমি খুব বড় ডিফারেন্স পেয়েছি, যে লোকাল যে প্রোডাক্টগুলি তার চেয়ে এটা যে অনেক ভালো রেজাল্ট দিয়েছে, আমি সেরকম কিছু পাইনি। তাই এটা ব্যবহার আমি নিরুৎসাহিত হয়ে পড়ি,
যেই পরিমাণ টাকা খরচ হয় সেই পরিমাণ আসলে রেজাল্ট আমি পাইনি। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদেরটা ভিন্ন হতে পারে। অতএব আপনি পাখির ফার্টিলিটি বৃদ্ধিতে ব্রিডিং কোর্স হিসেবে আপনি ফার্টিবিট ব্যবহার করতে পারেন। এটা আপনার ভার্সেলে লাগা বেলজিয়ামের প্রোডাক্ট। এবার আমরা ভার্সেলে লাগার আরেকটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, 17 নম্বর প্রোডাক্ট। আমি যে কথা বলেছি যে ভার্সেলে লাগা তার ওয়েবসাইটে প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে প্লাস প্রায় একই কথা সে শুরুতেই বলেছে। ব্যালেন্স ব্লেন্ডেড অফ ভিটামিন, অ্যামাইনো অ্যাসিড, ট্রেস এলিমেন্টস অমনিবির সম্পর্কে যেই আর কথা বলেছে সেটা বলছে সে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, পাখির গ্রোথ বৃদ্ধি করে, বিশেষ করে বাচ্চা পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমরা এটাকে বলি, আমরা যেটুকু জানি এটা হচ্ছে আপনার মূলত মাল্টিভিটামিন, অ্যামাইনো অ্যাসিড সম্পন্ন মাল্টিভিটামিন, যেটা আপনার ভাইটালামিনিয়া ফোর্ড, হিপ্রাসক, রেনাজেস্ট এর সাথে তুলনা করা যায়। ওটা হচ্ছে আপনার আসলে ভাইটালামিনিয়া হচ্ছে ফ্রান্সের প্রোডাক্ট, এটা একমি মার্কেটিং করতেছে। তারপর হচ্ছে আপনার ব্রুস্ট ব্রিড এন হচ্ছে আপনার জার্মানির এক্সবেট, জার্মানির প্রোডাক্ট, এটা স্কোয়ার মার্কেটিং করছে। প্রবুস্ট হল্যান্ডের প্রোডাক্ট, এটা নাফানা ফার্মাসিউটিক্যাল মার্কেটিং করছে। রেনাজেস্ট হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক ভালো প্রোডাক্ট ইন্ডিয়ান হলেও এটা আপনার রেনাটা কোম্পানি আপনার মার্কেটিং করছে। আসলে এই ম্যাক্সিমাম বাংলাদেশের যেই ভিটামিনগুলো, ভিটামিন সাপ্লিমেন্টগুলোর একটি বড় অংশ ইউরোপ থেকে আসে। এখন অমনিভিট, ভার্টিভিট, তারপর নেমোভিট এগুলো সবই বাইরের প্রোডাক্ট, এর মধ্যে ভার্সেলে লাগার প্রোডাক্ট বেশি। তাহলে আমরা আলোচনা ফার্টিভিট আলাপ করলাম, তারপর আলাপ করলাম অমনিভিট সম্পর্কে। এবারে আসবো আমরা উপটাভিট সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে আপনার 18 নম্বর ভিটামিন। এটা সম্পর্কে ভার্সেলে লাগা তার ওয়েবসাইটে বলছে ব্যালেন্স ব্লেন্ডেড ভিটামিনস, অ্যামিনো অ্যাসিড অ্যান্ড ট্রেস এলিমেন্টস উইথ হাই কন্টেন্ট সালফারাস অ্যামাইনো অ্যাসিড, সাথে বায়োটিন আছে। অর্থাৎ এর মধ্যে যে অ্যামাইনো অ্যাসিডগুলি আছে তার মধ্যে একটু ডিফারেন্ট, অর্থাৎ সালফারাস অ্যামাইনো অ্যাসিডগুলি এর মধ্যে বেশি। এর কাজ কি সে বলছে? পালকের বিকাশ করে, লিভারকে রক্ষা করে, পালকের গোড়া মানে যেটা জিঙ্কের ক্ষেত্রে আমরা যেই কথাগুলি বলেছি সেই কথাগুলি এখানে আসছে, ফেদারের গোড়া মজবুত করে। আরেকটা কথা বলছে সে ভালো বিপাকে সহায়তা করে, অর্থাৎ হজম শক্তিতে সহায়তা করে এবং পাখির মধ্যে যে ভীতি প্রবণতা সেটা রোধ করে। অনেক পাখি দেখবেন ভয় পায় বেশি, সেই ক্ষেত্রে সে বলছে এটা ভীতি প্রবণতা প্রতিরোধ করে। অতএব আপনি তাবিজ সম্পর্কে আশা করি মোটামুটি জেনেছেন। এবার আমরা যে 19 নম্বর ভিটামিন নিয়ে আলোচনা করবো সেটা opti-breed। এটাও ভার্সেলে লাগার। opti-breed হচ্ছে ভার্সেলে লাগার একটি প্রোডাক্ট। এটার মধ্যেও সেম কথা শুরুতেই, ওয়েল ব্যালেন্স ব্লেন্ডেড অফ অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন, মিনারেল অ্যান্ড ট্রেস এলিমেন্ট। এর মধ্যে ডিফারেন্ট আছে, সেটা হচ্ছে আপনার মিনারেল অ্যাড করা হয়েছে। কি কি কাজে ব্যবহার করা হয়? গ্রোথ বাড়বে, বাচ্চা পাখির গ্রোথ, সব পাখির গ্রোথ বাড়বে, হাড়ের গঠনকে সুগঠিত করবে, ডিমের খোসা শক্ত করবে, আপনার স্কিন অর্থাৎ উপরের যে ত্বকের সে উজ্জ্বলতা বৃদ্ধি করবে, অনেক সময় ত্বক লুজ হয়ে যায় সেটা সে প্রতিরোধ করবে, ভালো ফেদার তৈরিতে সহযোগিতা করবে এবং সে সবার শেষে যে কথাটা বলেছে সেটা হচ্ছে প্রিবায়োটিক হিসেবে কাজ করবে, যেটাকে প্রোবায়োটিকের খাবার। প্রোবায়োটিক হচ্ছে পজিটিভ ব্যাকটেরিয়া, এই পজিটিভ ব্যাকটেরিয়ার খাবার হিসাবে এটা ব্যবহার করা হয়। অর্থাৎ শরীরে যে পজিটিভ ব্যাকটেরিয়া থাকে তার যে খাবার সেটা হচ্ছে প্রিবায়োটিক। অথবা প্রিবিউস সম্পর্কে আপনি মোটামুটি ধারণা পেয়েছেন যে কি কি কাজে এটা ব্যবহার করা হয়। এবার আমি 20 নাম্বার ভিটামিন নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে এই ভার্সেলে লাগার। এটা সম্পর্কে ওই কথাগুলি আর বলা হয়নি। প্রোভিজাইম, এটা মূলত প্রোবায়োটিক অ্যান্ড এনজাইম। প্রোবায়োটিক কি তো আপনারা জানেনই, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অর্থাৎ একটি জীবদেহে যে পজিটিভ ব্যাকটেরিয়া থাকে তাদেরকে আমরা বলি প্রোবায়োটিক। সাথে এনজাইম, এনজাইমের মূল কাজ হচ্ছে আপনার খাদ্য পরিপাক তন্ত্রে সহযোগিতা করা, এছাড়া শরীরে নানাবিধ উপকার করে থাকে। এটা খাওয়ালে আপনার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ক্ষুধা বাড়বে, ক্ষুধা বাড়লে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে পাখি এমনি স্বাস্থ্য ভালো হয়ে যায়। এবার ভার্সেলে যে আরেকটি যে ভিটামিন সেটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ক্যালসিলাক্স, বহুল প্রচলিত ভিটামিন। এটা মূলত ক্যালসিয়াম, আর কিছু না। আপনার একটা কথা বলি, পৃথিবীর সমস্ত ক্যালসিয়ামই কিন্তু সেম। আপনি যদি মনে করেন ক্যালপ্লাসের ক্যালসিয়ামের চাইতে ক্যালসিলাক্সের ক্যালসিয়ামের গুণগত মান ভালো, এটা আপনার ভুল ধারণা। আমি আর একটা কথা বলি, ক্যালসিয়ামের সোর্স খুব ডিফিকাল্ট না, অতএব এটা নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। এই যে ক্যালসিলাক্স নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। আপনি পাখিকে ডিমের খোসা গুঁড়ো করে খাওয়ান, ক্যালসিয়াম প্রচুর। এছাড়া শাক সবজি বিভিন্ন খাবারে প্রচুর ক্যালসিয়াম থাকে। অতএব প্রচুর টাকা ব্যয় করে ক্যালসিয়াম সোর্স নিশ্চিত করা আমার কাছে মনে হয় অহেতুক। আপনার কাছে সেটা মনে নাও হতে পারে। অতএব এটা ক্যালসিলাক্স ক্যালপ্লেক্সের সমগোত্রীয়,
আপনি যেটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার ভার্সেল লাগা বেলজিয়ামের, আর ক্যালপ্লেক্স হচ্ছে আপনার মার্কেটিং করে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এটার উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে এক্স ভেট জিএমবিএস জার্মানি। এটা মূলত জার্মানির প্রোডাক্ট। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, বলার দায়িত্ব শুধু আমাদের। এবার সবার সর্বশেষ যে ভিটামিনটা নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে আপনার PB40, বহুল আলোচিত। এটা হচ্ছে আপনার এসিআই বাংলাদেশ। এসিআই বাংলাদেশ আপনার একটা পিবি গ্রুপ নিয়ে, অর্থাৎ পিজিয়ন অ্যান্ড বার্ড একটি আলাদা লাইসেন্স করে তারা আপনার এই মেডিসিনগুলি বাংলাদেশে নিয়ে আসছে। আমি তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাই, অনেক ভালো একটি কাজ করেছে। বাংলাদেশে একটি মাত্র কোম্পানি যাদের মেডিসিনের গায়ে পাখির ছবি থাকে, যেটা অন্যান্য কোনো কোম্পানি বিষয়টাকে মাথায় নেয়নি, ওনারা নিয়েছে। আমরা এই জন্য ওনাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে পারি, ধন্যবাদ দিলেও কম হবে। এই PB40 আমি আপনাদেরকে এর আগে একটা কথা বলেছি যে উদ্ভাবনী যে কোনো প্রোডাক্ট, অর্থাৎ উদ্ভাবনী রিসার্চ প্রোডাক্টগুলো তার কম্পোজিশন সম্পর্কে বলতে সে বাধ্য না। সে প্রোডাক্ট উদ্ভাবক হিসাবে সে একটি ফ্যাসিলিটি সমস্ত পৃথিবীর সমস্ত দেশ থেকে পেয়ে থাকে, কারণ প্রোডাক্ট উদ্ভাবন করতে তার একটা বড় সড় ব্যয় হয়। সেটাকে কিছুটা রিকভার করার জন্য প্রত্যেকটা দেশের সরকার তাদেরকে সুবিধা দিয়ে থাকে। সেই ক্ষেত্রে PB40ও বাংলাদেশের একটি উদ্ভাবনী প্রোডাক্ট। PB40-র গায়ে কোথায় এর কম্পোজিশন সম্পর্কে কিচ্ছু লেখা নেই, লিখলে আরেকজন বানিয়ে ফেলবে। এর গায়ে যেটা লেখা আছে ওই ভার্সেল লাগার ভাষায়, এ ওয়েল ব্যালেন্স মিক্সচার অফ ওয়াটার সলিউবল ভিটামিন মিনারেল অ্যামিনো অ্যাসিড এনরিচড উইথ ফার্টিলিটি ভিটামিন। আমি আশা করি কথা বলে আপনারা বুঝেছেন। অর্থাৎ এর মধ্যে আছে আপনার ভিটামিন, অ্যামিনো অ্যাসিড এবং ফার্টিলিটি বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদানের একটি ভালো মিক্স। এটা অনেকে ব্যবহার করেছে, এটা নিয়ে বিতর্ক আছে, অনেকে বলে বেশ ভালো, অনেকে বলে ভালো না। তো আমার হিসেবে প্রোডাক্টটা একদম খারাপ হওয়ার কথা না, যেহেতু তাদের রিচার্জ প্রোডাক্ট। তারা অবশ্যই ফার্টিভিট নেমোইড ডব্লিউএসকে অবশ্যই তারা ফলো করেছে কম বেশি। বাংলাদেশের প্রোডাক্ট হিসেবে আমরা অবশ্যই তাকে স্বাগত জানাই। আপনারা কম বেশি ব্যবহার করবেন, ব্যবহার করে দেখবেন। আসলে ব্রিডিং কোর্স নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। আপনাদেরকে আমি আগেও বলেছি, আবারও বলি, ব্রিডিং কোর্সে আমরা শুধুমাত্র ভিটামিন দিয়ে থাকি। পাখির শরীর থেকে যে ভিটামিনের ঘাটতি দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকে ডিম পাড়ার ফলে, সেটা যাতে না হয় তার আগাম প্রস্তুতি হিসেবে আমরা কিছু ভিটামিন দিতে বলি, এছাড়া কিছু নেই। যাওয়ার আগে আরেকটি কথা বলিনি, আমার ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এবং পাখালদের বৃহত্তর স্বার্থে আমার ভিডিওকে অবশ্যই শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি সুলতান আহমেদ মিজু বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।